হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আজকে আমি আরিফ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা আপনারা পিছনেই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্যামসাংয়ের ফ্রিজ নিয়ে আলোচনা করব। তো স্যামসাংয়ের ফ্রিজ হচ্ছে তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে সাইড বাই সাইড, দ্যাট মিনস হচ্ছে ডাবল ডোর ফ্রিজগুলোকে বলা হয় সাইড বাই সাইড। একটা হচ্ছে টিএমএফ মিনস বোঝাচ্ছে হচ্ছে যে ফ্রিজের উপরের অংশটা হচ্ছে ডিপ এবং নিচের অংশটা হচ্ছে নর্মাল, এই ফ্রিজগুলোকে বলা হচ্ছে টিএমএফ। এবং হচ্ছে 3 নম্বর হচ্ছে বিএমএফ, বাটম মাউন্ট ফ্রিজার, যে ফ্রিজের নিচের অংশটা হচ্ছে ডিপ এবং উপরের অংশটা হচ্ছে নর্মাল, এটাকে হচ্ছে বিএমএফ। তো আজকে হচ্ছে যে ফ্রিজটা নিয়ে আমি আলোচনা করব এটা হচ্ছে স্যামসাংয়ের হচ্ছে টিএমএফ টপ মাউন্ট ফ্রিজার। এর মডেলটা হচ্ছে RT37। এই মডেলটা নিয়ে অ্যাকচুয়ালি আলোচনা করব যে এই মডেলের নতুন নতুন কি ফিচার বা এই সুবিধাগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো শুরু করা যাক। স্যামসাংয়ের RT37 মডেলের মেনলি যে সুবিধা পাচ্ছেন আপনি এই ফ্রিজটা হচ্ছে ডিজিটাল ইনভার্টার টেকনোলজি। তো ডিজিটাল ইনভার্টার টেকনোলজি ভিউয়ার্স, আপনারা হয়তো বা অনেকেই এই টেকনোলজি বিষয়টা নিয়ে আপনারা অবগত, বাট দেখা যাচ্ছে কি যে অনেক সময় এই টেকনোলজির যে সুবিধা এটা প্রপার ইউটিলাইজ বা প্রপার সুবিধাগুলো কাস্টমার অনেক ব্র্যান্ডের ক্ষেত্রে পায় না। বাট স্যামসাং এটা নিশ্চিত করে যে টেকনোলজি স্যামসাং ব্যবহার করে এই টেকনোলজি প্রপার কিন্তু কাস্টমার সব সময় এর সুবিধাগুলো পেয়ে থাকে বা সুবিধা উপভোগ করে থাকে। তো ডিজিটাল ইনভার্টার টেকনোলজি স্যামসাংয়ের ফ্রিজগুলোতে ব্যবহার করা হয়েছে। অ্যাকচুয়ালি এই ইনভার্টার টেকনোলজি ব্যবহার করার কারণে আপনি কি সুবিধা পাচ্ছেন, মেইনলি যে 3টা সুবিধা পাচ্ছেন সেটা নিয়ে আমরা আলোচনা করা যাক। ডিজিটাল ইনভার্টার টেকনোলজি ব্যবহারের কারণে আপনি প্রথমত যে সুবিধা মেইনলি পাবেন এটা হচ্ছে আপনাকে বিদ্যুৎ খরচটা কমাবে এবং বিদ্যুৎ খরচটা কনজিউম করবে। দেখা যাচ্ছে আমরা নন ইনভার্টার যে ফ্রিজগুলো আমরা ব্যবহার এর আগে করেছি বা অনেকেই আপনারা করতেছেন, দেখা যাচ্ছে যে প্রতি মাসে 300 থেকে 400 টাকা কিন্তু বিদ্যুৎ খরচ হয়ে থাকে। বাট স্যামসাংয়ের যে ফ্রিজগুলোতে ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে, এই ইনভার্টার টেকনোলজি ব্যবহার করার কারণে আপনাকে এই বিদ্যুৎ খরচ মান্থলি 100 থেকে 120 টাকা সর্বোচ্চ হয়ে থাকবে। সো এখানে একটা বড় একটা সুবিধা আমরা পেয়ে যাচ্ছি এই টেকনোলজি ব্যবহার কারণে। আর 2 নম্বর যে সুবিধাটা আপনি পাচ্ছেন এটা হবে নয়েজ ফ্রি। কখন এই ফ্রিজে শব্দ হবে না, এটার যে কম্প্রেসার যখন রান হয় বা রান থাকে তখন কখনো শব্দ হয় না। যেমন হচ্ছে আমরা অনেকেই বাসায় এখনও নন ইনভার্টার টেকনোলজি ফ্রিজ আছে বা ব্যবহার করতেছেন, দেখা যাচ্ছে আপনার যদি কোনো বেডরুমে এই ফ্রিজটা থাকে, কম্প্রেসার রান হওয়ার কারণ দেখা যাচ্ছে এর শব্দের কারণে অনেক সময় আমাদের ঘুম ভেঙে যায়। সো এই সুবিধাটা আপনি ডিজিটাল ইনভার্টার টেকনোলজি থাকার কারণে আপনি স্যামসাংয়ের এই ফ্রিজগুলোতে এই সুবিধাগুলো পাচ্ছেন। 3 নম্বর যে সুবিধা পাচ্ছেন এটা হচ্ছে ডিজিটাল ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে এর কম্প্রেসার ওয়ারেন্টি আপনি 10 বছর পর্যন্ত পাচ্ছেন। 10 বছর পর্যন্ত আপনি ফ্রিজের যে মেন একটা জিনিস কম্প্রেসার, এই কম্প্রেসারের 10 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। দেন আমরা হচ্ছে আলোচনা করব হচ্ছে এমন একটা টেকনোলজি নিয়ে যে টেকনোলজি অনলি ফর হচ্ছে স্যামসাং ফ্রিজে ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে টুইন কুলিং প্লাস। এই টুইন কুলিং আপনারা দেখেন স্যামসাংয়ের কন্ট্রোল প্যানেলে এই নামটা দেওয়া হচ্ছে টুইন কুলিং প্লাস। টুইন কুলিং প্লাসের সুবিধাগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব এবং এই সুবিধাগুলো কি কি, এবং আমি আবারও আপনাদের জানিয়ে রাখি এই টেকনোলজি কিন্তু অনলি ফর হচ্ছে স্যামসাং ফ্রিজে ব্যবহার করা হয় এবং করা হয়েছে। এটার কোনো ফ্রিজে যে কোনো ব্র্যান্ডে আপনি এই সুবিধা বা এই টেকনোলজিটা পাবেন না। টুইন কুলিং প্লাসের সুবিধাগুলো পায়। টুইন কুলিং প্লাসের সুবিধা হচ্ছে অ্যাকচুয়ালি যে ফ্রিজগুলোতে এই টেকনোলজি নাই, এই ফ্রিজগুলোতে অ্যাকচুয়ালি যে ফ্রিজে যে কুলিংটা হয় এবং কুলিংয়ের জন্য যে ফ্যানটা ব্যবহার করা হয় এটা অ্যাকচুয়ালি হচ্ছে ফ্রিজের হচ্ছে ডিপ অংশে থাকে এবং ডিপ অংশে এটার কুলটা হওয়ার পর দেন হচ্ছে নর্মালে চলে আসে। তাহলে এখানে অ্যাকচুয়ালি কি হচ্ছে, সময়টা বেশি লাগতেছে এবং এটার আরেকটা হচ্ছে আপনার অসুবিধা হয় কি হয় যে আপনার আপনার পোর্শন থেকে যেহেতু নর্মাল অংশে কুলিংটা ডিপ অংশ থেকে নর্মাল অংশে আসতেছে, দেখা যাচ্ছে কি এর খাবারের গন্ধটা মিক্স হয়ে যায়। বাট স্যামসাংয়ের এই ফ্রিজগুলোতে টুইন কুলিং টেকনোলজি ব্যবহার করার কারণে দুটো অংশেই আলাদা আলাদা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। এর সুবিধা আপনি কি পাচ্ছেন, এর সুবিধা পাচ্ছেন খাবারের গুলোতে আপনার যে কুলটা পর্যাপ্ত পরিমাণ বা যে পরিমাণ দরকার
পারফেক্টলি কুলিং পাচ্ছে খাবারগুলো এবং খাবারের গন্ধগুলো একটা খাবারের সাথে আরেকটা খাবারে মিক্স কখনো হয় না। এই আপনার ভিতরের অংশটুকু যদি আমি আপনাদের দেখাই, এখানে দেখেন ডিপ অংশে এই যে টুইন কুলিং প্লাস এখানে এটা একটা ফ্যান, এবং নিচের অংশে আপনি দেখেন তাহলে জিনিসটা আপনারা অনেকটা শিওর হবেন। হ্যাঁ, এটা একটা ফ্যান, দেন এটা হচ্ছে ডিপ অংশে, এবং আপনি যদি নর্মালে আসেন তাহলে নর্মালে আপনি আরেকটা ফ্যান পাচ্ছেন। নর্মালি দেখেন, নর্মাল কিন্তু আপনি আরেকটা ফ্যান পাচ্ছেন। সো আলাদা আলাদা এই ফ্যান হওয়ার কারণে বা কুলিং ফ্যান হওয়ার কারণে আপনি এই সুবিধাগুলো পাচ্ছেন, এবং খাবারের যে পরিমাণ কুল দরকার সেই পরিমাণ সে ঠিকমতো দিতে পারছে, এবং খাবারের গন্ধটা আরেকটা খাবারের গন্ধের সাথে কখনো সে মিক্স হয় না। এটা অ্যাকচুয়ালি টুইন কুলিং প্লাসের মূল বৈশিষ্ট্য বা মূল সুবিধা। তো এটা একটা খুব ভালো একটা সুবিধা, যেটা কিনা অনলি ফর স্যামসাং ফ্রিজেই আপনি পাচ্ছেন, এছাড়া কোনো ফ্রিজে আপনি পাবেন না। আচ্ছা, এই ফ্রিজ আরেকটা বিশেষত্ব হচ্ছে আপনার এটার যে কন্ট্রোল প্যানেল। আমরা কি দেখেছি যে আগের অনেক ফ্রিজগুলো হচ্ছে ভেতরে আমাদের কন্ট্রোল প্যানেল, বাট স্যামসাংয়ের এই ফ্রিজগুলোতে বা ম্যাক্সিমাম ফ্রিজগুলোতে কন্ট্রোল প্যানেলটা হচ্ছে বাইরে দেওয়া হয়েছে। এটার আপনি বাইরে থেকে টেম্পারেচারগুলো আপনি উঠানামা বা কম বেশি করতে পারবেন, এবং আলাদা আলাদা। এখানে দেখেন, আপনি দেখতে পারবেন এই পাশেটা হচ্ছে ফ্রিজ, দ্যাট মিনস এটা হচ্ছে নর্মালের জন্য, এবং এই পাশে দেওয়া হচ্ছে ফ্রিজার, এটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে ডিপ অংশের জন্য। এটা কন্ট্রোল প্যানেলটা আপনারা এই ফ্রিজটার কন্ট্রোলটা আপনি বাইরে থেকে আপনি কন্ট্রোল করতে পারছেন। এই ফ্রিজের আরেকটা মেইন একটা বৈশিষ্ট্য আছে বা অনেক একটা ভালো সুবিধা হচ্ছে, এই ফ্রিজটাকে টোটাল আপনি 5টা মোডে কনভার্ট করতে পারবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ফ্রিজার কনভার্ট, দ্যাট মিনস এখানে বোঝাচ্ছে হচ্ছে যে ডিপতে কনভার্ট করা, এখানে বোঝাচ্ছে। তো এই ফ্রিজটাকে আপনি 5টা মোডে কনভার্ট করতে পারবেন। ভেরি ইন্টারেস্টিং একটা ফিচার, যেটা কিনা স্যামসাংয়ের ফ্রিজে ব্যবহার করা হয়েছে। এবং এই ফ্রিজটাকে কনভার্ট মুডগুলো কী আমি আপনাকে নর্মালিভাবে বলে দিই। সেটা হচ্ছে নর্মালি মুডেভাবে বলে দিই, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা কি জানি যে ফ্রিজটা হচ্ছে প্রথম যে মেন যে মুডে থাকে, যে এটা হচ্ছে ডিপভাবে থাকে। নর্মালিভাবে আমরা যেটা থাকি এটা ডিপ অংশ, এটা হচ্ছে নর্মাল অংশ। তো এটা একটা মুড। দ্বিতীয়ত মুড, আপনি চাইলে এই পুরো ফ্রিজটাকে আপনি নর্মাল করতে পারবেন। দ্যাট মিনস আপনি এই অংশটাও নর্মাল, উপরের ডিপ অংশটাও নর্মাল করে রাখতে পারবেন। 2 নাম্বার। 3 নাম্বারটা হচ্ছে আপনি চাইলে ডিপ অংশটা বন্ধ রেখে নর্মাল অংশটা আপনি অন করে রাখতে পারবেন। 3 নাম্বার। 4 নাম্বারটা হচ্ছে আপনারা চাইলে নর্মাল অংশটা, আপনারা যদি চান নর্মাল অংশটা বন্ধ রেখে ডিপ অংশটা আপনারা অন করে রাখতে পারবেন। এটা হচ্ছে 4 নাম্বার। এবং 5 নাম্বার মুডটা হচ্ছে আপনারা চাইলে এটা বন্ধ রেখে এই অংশটা আমরা নর্মাল করে রাখতে পারবেন। অনেক সময় কি হয়, আমরা অনেক সময় ট্যুরে যাই বা কোনো একটা ছুটিতে যাই বা ভ্যাকেশনের মুডে কোনো ট্যুরে যাই বা বাইরে দেশে যাই, তখন কি হয় যে ট্রিপটা আমরা যখন নর্মালে রেখে দিই, বিদ্যুৎ খরচটা কিন্তু আমাদের কিন্তু চলতেই থাকে। বাট এই মুডের উপকারিতাগুলো আপনি কি পাচ্ছেন, যে আপনি কিন্তু নর্মাল অংশটা বন্ধ রেখে ডিপ অংশটা নর্মাল করে রাখতে পারছেন। তাহলে কি বোঝাচ্ছে যে ফ্রিজের পুরো 100%-এ 70% অফ রেখে অনলি ফর হচ্ছে 30% আপনি কিন্তু অন করে রাখছেন। তো এখানেও কিন্তু আপনাকে কিন্তু বিদ্যুৎ এই মুডের কারণে বা এই ফিচারের কারণে আপনাকে এখানে কিন্তু বিদ্যুৎ খরচটা কিন্তু অনেকটাই কিন্তু কমে দিচ্ছে। তো এই সুবিধা কিন্তু আপনি এই ফ্রিজে বা এই স্যামসাংয়ের ফ্রিজগুলোতে আপনি মেনলি পাচ্ছেন। ঠিক আছে, এখন হচ্ছে আমরা ভিতরের অংশটা একটু আপনাদেরকে দেখাবো। আমি যদি ডিপ অংশটা একটু দেখাই, ডিপে এটা কিন্তু এই ফ্রিজটা হচ্ছে নো ফ্রস্ট ফ্রিজ। এই ফ্রিজে কখনো আইস জমবে না। আপনারা দেখা গেছে কি যে বাসায় অনেক সময় মেহমান আসে, খুব দ্রুত রান্না করার প্রয়োজন হয়, তো ভিতর থেকে নন ফ্রস্ট যে ফ্রস্ট ফ্রিজগুলো, এই খাবারগুলো বের করে সেগুলো হচ্ছে নর্মাল করতে অনেক সময় লাগে যায়। বাট এই ফ্রিজগুলোতে আপনি খাবার খুব ইজিলিভাবে, দ্যাট মিনস 5-7 মিনিটের মধ্যে আপনি নর্মাল করে রান্না করতে পারবেন, এবং কখনো এই অংশে কখনো আপনার আইস জমবে না। এই সুবিধাগুলো আপনি পাচ্ছেন। হ্যাঁ, এখানে হয়তো বা দেন হচ্ছে এখানে একটা বড় একটা সুবিধা আপনি পাচ্ছেন, যেটা হচ্ছে
এখানে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে তাহলে আমাদের বাসায় যদি বিদ্যুৎ যদি 5-7 ঘন্টা বা 8 ঘন্টা যদি না থাকে তাহলে তো এটা তো আমাদের জন্য খুব হ্যাসেল হয়ে যাবে বা একটা অসুবিধা হয়ে যাবে। হ্যাঁ, এটাও স্যামসাং কাস্টমারের সুবিধার্থে স্যামসাং মাথায় রেখেছে যে যেহেতু নো ফ্রস্ট ফ্রিজ, যদি কোনো কারণে বিদ্যুৎ 5-7 ঘন্টা যদি না থাকে তাহলে আপনি এটা কিভাবে ব্যাকআপ দেবে। হ্যাঁ, স্যামসাং এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা ট্রে ইউজ করেছে, এটা হচ্ছে এটাকে বলা হয় কুল প্যাক। আপনি যদি একটু ক্লোজলিভাবে দেখেন তাহলে আপনারা জিনিসটা দেখতে পারবেন। এটা আপনি রিমুভ করতে পারবেন, রিমুভেবল। তো এটা হচ্ছে কি বলা হচ্ছে যে কুল প্যাক। এই কুল প্যাকের মাধ্যমে আপনি এই ব্যাকআপগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আমি আপনাকে একটু খুলে দেখাই তাহলে আপনাদের একটু সুবিধা হবে দেখতে। যেটা নিয়ে আমি আলোচনা করতে চাইছি যে আপনারা যদি ভয়ে থাকেন যে অ্যাকচুয়ালি কিভাবে আমাকে যদি কারেন্ট না থাকে, বিদ্যুৎ না থাকে, তাহলে এই ব্যাকআপটা যেহেতু নো ফ্রস্ট ফ্রিজ তাহলে ব্যাকআপগুলো পাবো কিনা। হ্যাঁ, স্যামসাং কিন্তু সবসময় কাস্টমারের সুবিধাটা চিন্তা করে বা কাস্টমার কীভাবে ফ্যাসিলিটি পায় সেই সুবিধা কিন্তু চিন্তা করে। এটা মাথায় রেখে স্যামসাং এটার মধ্যে একটা ট্রে ইউজ করেছে যেটাকে বলা হয়েছে কুল প্যাক। আপনাকে সর্বোচ্চ যদি বিদ্যুৎ না থাকে সর্বোচ্চ 12 ঘন্টা পর্যন্ত এর ভেতরে খাবারটাকে আপনাকে যে অ্যাডজাস্টমেন্ট করে রাখে বা খাবারগুলোকে আপনাকে ঠিক টেম্পারেচারের মাধ্যমে খাবারগুলো ঠিক রাখে। এই ট্রেটা বা এই ট্রের মধ্যে এমন একটা জেল ব্যবহার করা হয়েছে যেটা কেনার মাধ্যমে আপনি সর্বোচ্চ 12 ঘন্টা পর্যন্ত খাবারগুলোকে আপনাকে কুল ব্যাকআপ দেবে। এবং অনেক সময় কি হয় বাসায় যখন, এবং এটা কিন্তু ট্রে হিসেবে ইউজ করতে পারবেন। ট্রে হিসেবে কীভাবে ইউজ করতে পারবেন যে বাসায় অনেক সময় মেহমান আসে তখন কী হচ্ছে দধি বা আমরা যখন কোল্ড ড্রিঙ্কস যদি তাদেরকে সার্ভ করি তো এটার মাধ্যমে কিন্তু সার্ভ করতে পারবেন। এর সুবিধাটা কী পাচ্ছেন, আপনি যখন ওই দধি বা কোল্ড ড্রিঙ্কস যখন এর ওপর রেখে যখন আপনি সার্ভ করবেন এর কুলটা সবসময় দধিটাকে ঠান্ডা রাখবে। সো এটা আপনি ট্রে হিসেবে ইউজ করতে পারছেন। তো এখানে কোনো ভয় নাই, যদি আপনার বাসায় 5-7 ঘন্টা 8 ঘন্টার জন্য যদি বিদ্যুৎ চলে যায় খাবারের কোনো প্রবলেম হবে না। নো ফ্রস্ট ফ্রিজ হলেও খাবারের কোনো প্রবলেম হবে না। তো সমস্যা আপনি কিন্তু এই সুবিধাগুলো এই কুল প্যাক থেকে আপনি পাচ্ছেন। তো তাহলে আমি ডিপ মোশনটা দেখালাম। আপনি নর্মাল মোশনে আপনার যদি আসি তাহলে একটু ক্লোজলিভাবে যদি আপনাকে আমি দেখাই, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে নর্মাল অংশ। এখানে প্রথমে হচ্ছে আমি একটা জিনিস আপনাকে দেখাই একটু ক্লোজলিভাবে যদি আমি দেখাই, এটা অ্যাকচুয়ালি এভাবে আপনি বের করতে পারবেন। এখানে আপনি সুবিধা পাচ্ছেন কি আপনি অনেক সময় অনেক সব জাতীয় খাবার যেমন হচ্ছে কেক বা অনেক সব জাতীয় খাবার আপনি ইজিলিভাবে রাখতে পাচ্ছেন এবং এটা খুব সুন্দরভাবে স্লাইডভাবে বের করে খাবারটা কিন্তু ইজিলিভাবে বের করতে পাচ্ছেন। এটার আরেকটা সুবিধা আছে। এই সুবিধা হচ্ছে যে অনেক সময় দেখা যায় না যে ডিবে অনেক সময় আপনার জায়গা শেষ হয়ে গেছে, এক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে আপনি অ্যাডিশনাল অতিরিক্ত বাজার করে ফেলছেন বা ডিবে রাখার জায়গাটা নেই, বা সেক্ষেত্রে কি হচ্ছে আপনি রান্না করাটাও আজকে পসিবল হচ্ছে না। সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, আপনি হচ্ছে ডিপ অংশের একটু খাবার আপনি এই অংশেও রাখতে পারবেন ইজিলিভাবে, 1 দিন পর্যন্ত আপনি রাখতে পারবেন, যেটা এর টেম্পারেচারের মাধ্যমে সে খাবারটাকে ঠিক রাখবে এবং পরের দিনও আপনি খাবারটা রান্না, এই সুবিধা আপনি কিন্তু এই বক্সে পাচ্ছেন। আপনারা ঠিক এখানে দেখতে পারবেন, এখানে কিন্তু মাংস মাছের চিহ্নগুলো বোঝানো হয়েছে। দ্যাট মিন্স এটার মাধ্যমে কিন্তু বোঝানো হচ্ছে যে আপনি 1 দিনের জন্য এখানে ডিবের খাবারগুলো আপনি এখানে নর্মালও রাখতে পাচ্ছেন। এবং এখানে আপনি 4টা সেলফ পাচ্ছেন, 4টা সেলফের মাধ্যমে আপনি খাবারগুলো খুব ইজিলি, এবং আপনি স্পেসটা দেখেন, স্পেসটা কিন্তু অনেক হিউজ স্পেস রাখা হয়েছে। এবং এখানে আরেকটা সুবিধা পাচ্ছেন, সেটা হচ্ছে টিউরোজাইং ফিল্টার, যেটা কেনার মাধ্যমে খুব এখানে একটা টেকনোলজি দেখতে পাচ্ছেন আপনারা ভিউয়ার্স, দেখেন আপনি খুব ক্লোজলিভাবে যদি আপনি দেখেন ডিওডোরাইজিং ফিল্টার, যেটা কেনার মাধ্যমে সুবিধাটাকে আপনি কি পাচ্ছেন, সুবিধা পাচ্ছেন যে অনেক সময় দেখা যায় যে খাবার ফ্রিজে নর্মালে রাখার কারণে অনেক সময় ব্যাড স্মেল তৈরি হয়, গন্ধ তৈরি হয়। সো সে এই ফিল্টারের মাধ্যমে সে অটোমেটিক সে ব্যাড স্মেলগুলো সে বের করে দেয় এবং গন্ধগুলো একটা খাবারের সাথে আরেকটা খাবার যেন মিক্সিং না হয়, এটার কারণে এই গন্ধগুলো ব্যাড স্মেলগুলো সে
সে অটোমেটিকলি সেভাবে বের করে দেয়। এবং আমাদের এখানে আছে একটা বিগ বক্স, যে বক্সের মাধ্যমে আপনি যে কোনো কাঁচা শাক সবজি রাখতে পারবেন। এবং এর ফ্রেশনেস, স্যামসাংয়ের যে কোনো ফ্রিজে খাবারে কাঁচা সবজির ফ্রেশনেস থাকবে হচ্ছে সর্বোচ্চ 15 দিন। দ্যাট মিন্স আমরা অনেক ফ্রিজে কি যে 2 দিন 4 দিন বা 5 দিন রাখতে সবজিগুলো নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো স্যামসাংয়ের ফ্রিজে কি হয়, খাবারগুলোকে স্যামসাং আপনাকে নিশ্চয়তা দিচ্ছে যে 15 দিন পর্যন্ত যে কোনো কাঁচা সবজি ফ্রেশনেস রাখবে। এটা ছিল হচ্ছে আমাদের নর্মাল অংশ। তো অনেক স্পেস এখানে আপনি ইজিলিভাবে কোল্ড ড্রিঙ্কস বা ডিম রাখতে পারবেন এবং পানির বোতলগুলো ইজিলিভাবে রাখতে পারবেন। এখানে দেখেন 4টা সেলফ আছে এবং ডিম রাখার জন্য অ্যাডিশনাল 2টা বক্স রাখা হয়েছে, যেটা কেনার মাধ্যমে 12টা ডিম আপনি রাখতে পারবেন। তো অনেক বড় একটা আমার মতে ভিতরে যে স্পেসটা, আমার মতে এটার যে লিটার, যেহেতু লিটার হচ্ছে 345 লিটার, তো আমার মতে ফ্রিজটা একটা ফ্যামিলির জন্য পারফেক্ট, মিডিয়াম ফ্যামিলির জন্য পারফেক্ট একটা ফ্রিজ। কারণ এটার যে স্পেস আছে বা স্পেস নর্মাল এবং ডিপ অংশে পারফেক্ট একটা সাইজ। সো এবং হচ্ছে আমি আরেকটা জিনিস না দেখালেই নয়, সেটা হচ্ছে আমরা অনেক সময় কি থাকি যে সাইড অংশটা মরিচা পড়া নিয়ে আমরা অনেক সময় ভয় থাকি। বাট এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার কোটিং ইউজ করা হয়েছে, যেটা কেনার মাধ্যমে আপনারা খুব ক্লোজলিভাবে দেখছেন, যেটা কেনার মাধ্যমে আপনারা কখনো মরিচা পড়ার সম্ভাবনা থাকবে না। তো স্যামসাং সবসময় কিন্তু চিন্তা করে কাস্টমারের সুবিধা, ফ্যাসিলিটি নিয়ে। তো আমরা অনেকে এটা নিয়ে ভয় থাকি যে অনেক সময় ফ্রিজে হচ্ছে মরিচা পড়ে বা সাইড অংশে মরিচা পড়ে। সো এখান থেকেও কিন্তু আমরা সুবিধা পাচ্ছি। সো স্যামসাং কিন্তু সবসময় কিন্তু কাস্টমারের ফ্যাসিলিটি এবং সুবিধা নিয়ে আলোচনা করে, মানে সবসময় চিন্তা করে। তো আজকের এটাই ছিল হচ্ছে আমার স্যামসাংয়ের হচ্ছে টপ মাউন্ট ফ্রিজারের একটা মডেল নিয়ে আমি আলোচনা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং একটু হলেও উপকৃত হবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ শেয়ারের মাধ্যমে কিন্তু এই সুবিধাগুলো কিন্তু আরও অনেকেই জানতে পারবে। তো আশা করি ভিডিওটা যদি একটু উপকারে আপনি আসে, বা অনেকেই চিন্তা করেন যে কেনার আগে চিন্তা করেন যে কোন ফ্রিজটা নিব বা কোন ফ্রিজের কী সুবিধাগুলো, তো এই ভিডিওর মাধ্যমে একটু হলেও আপনারা আশা করি উপকৃত হবেন। তো আশা করি এই ভিডিওটা যদি উপকার হয়ে থাকে আপনাদের, অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং নতুন নতুন প্রোডাক্টের সুবিধাগুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক দিবেন। পরবর্তী কি ভিডিও, কোন প্রোডাক্টের আপনারা ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকে এই পর্যন্তই। আশা করি স্যামসাংয়ের প্রোডাক্ট ব্যবহার করবেন, স্যামসাংয়ের সাথেই থাকবেন। থ্যাংক ইউ এভরিওয়ান।